হ্যালো ফ্রেন্ড, এটা একটা মিক্সার গ্রাইন্ডার আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে ফিল্ড কয়েলের সমস্যা আছে। ফিল্ড কয়েলের জন্য কোনো রেসপন্স নেই। আর ফিল্ড কয়েলটা ছিল অ্যালুমিনিয়ামের, লোকাল কোম্পানির মিক্সার গ্রাইন্ডার ছিল। ফিল্ড কয়েল টোটাল রেডি করে মিক্সার গ্রাইন্ডার রিপেয়ার করা হয়েছে। খুবই ভালো পারফরমেন্স দিয়েছে। কপার তার দিয়ে ওয়াইন্ডিং করা হয়েছে। এরপরে এটা টোটালি কপার তারের আছে, করে দেওয়া হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, একটু চ্যানেলকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন।